হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, ওয়ান্স সেকেন্ড ওয়েলকাম ব্যাক টু তানভিস টেক গ্যালারি। তো আজকে চলে এসেছি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় থ্রিডি প্রিন্টারের শপ এবং থ্রিডি প্রিন্টারের ইম্পোর্টার যারা তাদের কাছে নিয়ে এসেছি। তো আমি আছি টেলিকম স্পেয়ার্সে। তো আগেও আমি একটা ভিডিও করেছিলাম টেলিকম স্পেয়ার্সের উপর নিয়ে, ওখানে থ্রিডি প্রিন্টার এবং আদার্স অনেক কিছু দেখিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো শুধু স্পেসিফিক থ্রিডি প্রিন্টার্স এবং হয়তো থ্রিডি প্রিন্টার্স যত যাবতীয় পার্টস আছে সব এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা পার্টসগুলো দেখবো, প্লাস হলো যে কোনটা কীরকম প্রাইস সেগুলো দেখবো। এবং এখানে আপনারা ফিজিক্যালি শপ রয়েছে এদের পাটোয়াতলিতে হোসেন টাওয়ারে, তো সরি হোসেন মার্কেটে এখানে শপ রয়েছে ফিজিক্যালি। আপনারা যদি আসতে চান এখানে এসে শপিং করতে পারবেন। এছাড়াও আপনাদের আমি অনলাইনে তাদের সকল কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আপনারা অনলাইনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে এখান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো চলেন এখানে কি কি থ্রিডি প্রিন্টার রয়েছে এবং প্রিন্টার রিলেটেড যেসব পার্টস আছে সেগুলো আমরা একটা একটা করে দেখব। তো ভিউয়ার্স, আপনারা যদি এই শপে আসেন তাহলে আপনারা ইউজুয়ালি পার্থ ভাইকে পাবেন এবং প্রণয় ভাইকে পাবেন, তারাই এই শপটাকে অপারেট করে। তো এখানে অনেকগুলা মাল দেখতেছেন। তো এই দোকানে সব কিছু অ্যাভেলেবেল নেই, গোডাউনে অনেক মাল রয়েছে। তো এখানে কিছু থ্রিডি প্রিন্টার আছে, সেগুলো আমরা দেখবো। তো এখানে একটা থ্রিডি প্রিন্টার রয়েছে, এটা কোন থ্রিডি প্রিন্টার ভাইয়া? এটা হচ্ছে অ্যানিকিউবিক মেগা এস। অ্যানিকিউবিক মেগা এস, আচ্ছা। এটার প্রাইস কত পড়তেছে? আচ্ছা, অ্যানিকিউবিক মেগা এস এর প্রাইস পড়তেছে 30,000। এখন কিন্তু থ্রিডি প্রিন্টার প্রাইস কিন্তু আগে থেকে অনেকটা কমে এসেছে। আমি যখন নিয়েছিলাম অনেক বেশি ছিল, কিন্তু এখন বিভিন্ন ভ্যারাইটিস তাদের কাছে অনেক মানে অনেক টাইপের এবং অনেক ব্র্যান্ডেড থ্রিডি প্রিন্টার রয়েছে, আপনাদের বিভিন্ন প্রাইস রেঞ্জে রয়েছে। এখানে আর একটা বক্স দেখতেছি থ্রিডি প্রিন্টার, এটা হলো যে ট্রু ট্রিস ব্লুয়ারের। এটার প্রাইস কত? 25,000। এটা 25,000, এটা মাত্র 25,000-এ আপনারা পাবেন। তো এখানে সবগুলো থ্রিডি প্রিন্টার নেই, তাদের গোডাউনে অনেকগুলো থ্রিডি প্রিন্টার রয়েছে। তো ভাইয়া একটু কষ্ট করে বলেন আপনাদের স্টকে আর কি কি থ্রিডি প্রিন্টার রয়েছে। টেন্ডার 3 V2 31,000, CR10 স্মার্ট 70,000, ফোটন মোনো 35,000 ও ফোটন মোনো এক্স 72,000, অ্যানিকিউবিক মেগা এস 30,000 যেটা বললাম, অ্যানিকিউবিক মেগা প্রো 43,000, অ্যানিকিউবিক মেগা এক্স এটা হচ্ছে একটু বড় সাইজ, ওটার প্রাইসটা হচ্ছে 43,000। আর আসতে হচ্ছে অ্যানিকিউবিকের চিরন, এটা হচ্ছে 60,000। আর একটা হচ্ছে অ্যানিকিউবিক ভাইপার, এটা হচ্ছে 48,000। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রাইসগুলো শুনলেন। এই প্রিন্টারগুলো অলরেডি তাদের রেডি স্টকে রয়েছে। আপনারা যদি এখন অর্ডার করতে চান বা শপে এসে কিনতে চান তাহলে এই প্রিন্টারগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনারা দেখলেন যে অনেকগুলো ভ্যারাইটি প্রিন্টার রয়েছে এবং বিভিন্ন প্রাইস রেঞ্জও রয়েছে। এছাড়াও ভাই আপনারা তো কাস্টমার যদি এর বাইরে কোনো প্রিন্টার লাগে আপনারা তো বাইরে থেকে এনে দেবেন। হ্যাঁ, এনে দেবো। আচ্ছা, সেটার ক্ষেত্রে সিস্টেমগুলো আমাকে বলেন, আপনাদের কতদিন সময় লাগবে, কিভাবে এনে দেবেন আপনারা? ওটা আমরা 20 দিনের মতন সময় নেই, তো এর আগেও দিয়ে দিই। কাস্টমারকে প্রথমে প্রাইস বলবো, কাস্টমার যদি রাজি হয় প্রাইসে তাহলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ওইটা 20 দিন 15 দিনের মধ্যে এনে দিই। আচ্ছা, আপনারা শুনলেন, আপনাদের যদি এই লিস্টের বাইরেও যদি কোনো প্রিন্টার পছন্দ হয়ে থাকে তারা আপনাদের ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে দেয়। আর ভাইয়া এই যে প্রিন্টারগুলো যেগুলো আছে, অনেকে ধরেন ঢাকার বাইরে রয়েছে এবং বিভিন্ন জায়গায় রয়েছে, তাদের এখানে পুরান ঢাকা আসা পসিবল হয় না। তো সেক্ষেত্রে আপনারা কি অনলাইনে ব্যবস্থা করতেছেন? হ্যাঁ, ওনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে নিলে আমরা মালগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই। আচ্ছা, আমি ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। ভিডিও লাস্টে ভাইয়াদের দোকানের অ্যাড্রেস প্লাস কন্ট্যাক্ট নাম্বার, ফেসবুক পেজ সবগুলো ডিটেলস দিয়ে দিব। আপনারা সেখানে যোগাযোগ করলে আপনারা অনলাইনেও অর্ডার নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে হলো যে আপনার কুরিয়ার সার্ভিসের যে ফিটা আছে সেটা অ্যাডভান্স করতে হয়, আর বাকিটা আপনারা কি কন্ডিশনে পাঠান? হ্যাঁ, না উনি আমাকে কিছু টাকা পেমেন্ট করবে। আচ্ছা, কিছু টাকা পেমেন্ট করতে হবে, টাকা পেমেন্ট করে দিবে। আচ্ছা আচ্ছা, সেটা হলো যে প্রোডাক্টের উপর ভ্যারি করে, প্রোডাক্টের প্রাইসের উপর ভ্যারি করে। আচ্ছা, এখন তো আমরা প্রিন্টার সম্পর্কে জানলাম। আর আপনাদের যদি কোনো ইনফরমেশন লাগে ভাইয়াদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। আমরা দেখব প্রিন্টারের সাথে আর কি কি অ্যাক্সেসরিজ আছে। আমরা যদি থ্রিডি প্রিন্টার নিই অবশ্যই আমাদের ফিলামেন্ট লাগবে, থ্রিডি প্রিন্টারের জন্য ফিলামেন্ট লাগবেই। তো থ্রিডি প্রিন্টার সাধারণত আমরা দুই ধরনের ইউজ করে থাকি, একটা হলো যে এফডিএম প্রিন্টার যেটা আমাদের ফিলামেন্ট দিয়ে ইউজ করা হয়, আর একটা হলো যে রেজিন প্রিন্টার যেটা লিকুইড রেজিন দিয়ে কাজ করা হয়। তো ভাইয়াদের কাছে হিউজ কালেকশন রয়েছে থ্রিডি প্রিন্টারের ফিলামেন্টের। তো ভাইয়া আমাদেরকে কিছু ফিলামেন্ট দেখান, কোনটা কি কোন ব্র্যান্ডের এবং কিরকম প্রাইস সেটা আমাকে একটু দেখান। এটা হচ্ছে হ্যালো 3D ব্র্যান্ডের ফিলামেন্ট, 1 কেজি রোল হয়ে থাকে। এই ফিলামেন্টের প্রাইস হচ্ছে যে কোনো কালার 1200 টাকা। আচ্ছা, আর এটা কি পিএলএ 1200 টাকা না? পিএলএ 1200 টাকা। পিএলএ 1200 টাকা। আর এটা হচ্ছে সানলু ব্র্যান্ডের। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাছে পিএলএ প্লাস এবং এভিএস প্লাস আছে। তো যেগুলো পিএলএ প্লাস সেগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা করে, এবং এভিএস এর প্রাইস হচ্ছে এভিএস প্লাস, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 যে টাকা। কোনো কালার আচ্ছা 1500 টাকা। সানলুট পিএলএ এবং এবিএস হলো 1500 টাকা করে। জি, এছাড়াও আমাদের আরো আছে এই হ্যালো 3D ব্র্যান্ডের কিছু ফিলামেন্ট আছে, সেগুলো হচ্ছে কি আপনার কার্বন ফাইবার, এটা 1 কেজি হচ্ছে 2400 টাকা। কার্বন ফাইবার 1 কেজি 2400 টাকা। আচ্ছা। আর হচ্ছে আপনার পিইটিজি আছে 1 কেজি, ওটার প্রাইস হচ্ছে 1500 টাকা। পিইটিজি 1500 হ্যাঁ, টাকা। এটা হচ্ছে হ্যালো 3D ব্র্যান্ডের, আমি আচ্ছা। যে এখন যেগুলো বলতেছি। এরপর হচ্ছে উডের আসবে 800 গ্রাম, ওটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। টিপিউর হবে 800 গ্রাম, ওটার প্রাইস পড়বে 1700 টাকা। এবং আপনার এই পিটিজি পিএল এর সানলুপ ব্র্যান্ডেরও আছে, সেটার প্রাইস হচ্ছে 2200 টাকা 1 কেজি। 1 কেজি 2200 টাকা। তো আপনারা বিভিন্ন ধরনের মোটামুটি যেসব ফিলামেন্টগুলো খুব বেশি ইউজ হয়, যেমন পিএলএ, এবিএস, পিইটিজি, টিপিইউ, সবগুলোই ভাইয়াদের কাছে পাবেন এবং প্রাইসগুলো তো আপনারা জানলেন। এছাড়াও ডিটেলসে জানতে চাইলে আপনারা ফোন দিয়ে ইনফরমেশন নিয়ে দেবেন। তো এখানে দেখতেছি এটা হলো যে রেজিন প্রিন্টার। আচ্ছা, রেজিন প্রিন্টার রেজিন আপনারা কিন্তু অ্যানি কিউবিকের রেজিন প্রিন্টার 500 ml, এটার প্রাইস হচ্ছে 2300 টাকা। 2300 টাকা। হ্যাঁ, এইটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না, রেজিনটা কিন্তু বাংলাদেশে কোথাও পাওয়া যাচ্ছে না, কিন্তু ভাইয়ারা এখন ইম্পোর্ট করতেছে রেজিন 500 গ্রাম 2300 টাকা। 2300 টাকা পড়তেছে। তো যারা রেজিন প্রিন্টার নিতে চাচ্ছেন, অনেকে ভাবে যে রেজিন প্রিন্টার নিলে রেজিনটা কোথায় পাবো, তো এখন রেজিনটাও বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে ভাইয়াদের টেলিকম স্পেসে, কালারও রয়েছে। আচ্ছা, তাহলে তো আমাদের টেনশন মুক্ত। ফিলামেন্ট আপনার প্রিন্টার পেলেন এবং প্রিন্টারের যত ফিলামেন্ট রয়েছে এবং রেজিন রয়েছে সবই আপনারা এই এক শপে পাবেন। তো আমরা প্রিন্টার দেখলাম এবং প্রিন্টারের ফিলামেন্ট এবং রেজিন দেখলাম। তো অনেকের টেনশন থাকে যে 3D প্রিন্টার নিলে যদি কোনো একটা পার্টস নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কিভাবে রিপেয়ার করব। তো আগে কিন্তু অ্যাভেলেবেল স্পেয়ার পার্টস বাংলাদেশে পাওয়া যেত না, কিন্তু আজকে আমি দেখতেছি ভাইয়াদের শপে মোটামুটি যেসব পার্টস নষ্ট হওয়ার পসিবিলিটি আছে, ধরেন অনেকদিন ইউজ করার পরে ইলেকট্রনিক্স জিনিস সমস্যা হতেই পারে, তো সেক্ষেত্রে তাদের কাছে হিউজ ভ্যারাইটি স্পেয়ার পার্টসের কালেকশন রয়েছে এবং তারা অন্যান্য পার্টস যদি আপনাদের লাগে সেগুলো ইম্পোর্ট করে দিতে পারবে। তো আমরা কি কি পার্টস আছে এখানে স্টকে আছে সেগুলো একটু দেখব। তো চলেন এবার আপনাদেরকে দেখাই কি কি স্পেয়ার পার্টস এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমি প্রথমেই দেখতেছি এখানে একটা এক্সট্রুডার রয়েছে, এটা হলো যে বোর্ডেন এক্সট্রুডার বলা হয় যেটাকে। আর এখানে দেখতেছি ডাইরেক্ট এক্সট্রুডার রয়েছে এবং আমি দেখতেছি কতগুলো স্টেপার মোটর রয়েছে। তো ভাই আমাকে একটু বলবে যে কিরকম কোনটার প্রাইস। তো ভাই একটু আমাকে বলেন কি স্পেয়ার পার্টসগুলো কেমন প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে ডিসি 12 ভোল্ট ডাইরেক্ট এক্সট্রুডার, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। আচ্ছা। আর এখানে বিভিন্ন সাইজের স্টেপার মোটর আছে, এই মোটরটা হচ্ছে রিকন্ডিশন, এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এগুলো নিউ মোটর, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা থেকে 1500 টাকা অবধি। এবং এই দুইটা মোটর এখানে আছে এক্সট্রুডার সহ একটা সেট। এটা দিয়ে নিলে হচ্ছে, এটা একটু বড় সাইজ, এটা নেমা 17 স্টেপার মোটর, এগুলো দিয়ে নিলে হচ্ছে এটার প্রাইস পড়বে 1200 টাকা। এটা দিয়ে নিলে হচ্ছে পড়বে 1000 টাকা। আচ্ছা। আর এটা হচ্ছে 3 ওয়ে এক্সট্রুডার, আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। 700 টাকা। এবং এই হচ্ছে আরেকটা এক্সট্রুডার, এটার প্রাইস হচ্ছে গিয়ে 1500 টাকা। 1500 টাকা এটা। এবং কিছু কাপলার আছে আমাদের, যে কাপলার। আচ্ছা, আপনার বেল্ট এবং কাপলার এগুলো এখানে পাবেন। বেল্টও আছে আমাদের। আচ্ছা, বেল্টও আছে অ্যাভেলেবেল। তো আমি এখানে দেখতেছি এখানে হলো যে এন্ডারের ডিসপ্লে যে মডিউলটা আছে সেটা রয়েছে, যদি কারো ডিসপ্লে মডিউল নষ্ট হয়ে যায়, অনেকে এন্ডার 3D প্রিন্টারটা ইউজ করতেছেন, তো সেটারও স্পেয়ার পাওয়া যাচ্ছে। এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। 2800 টাকা। আচ্ছা, এখানে আমি দেখতেছি এটা হলো যে ক্রিয়ালিটির যে মাদারবোর্ডটা রয়েছে 3D প্রিন্টারে, সেই মাদারবোর্ডটা। তো মাদারবোর্ডটার প্রাইস কত? এটার মাদারবোর্ডটার প্রাইস হচ্ছে 3000 টাকা। এটা কোন মডেলের? এটা কি এটা হচ্ছে ক্রিয়ালিটি এন্ডার 3 V2 এগুলার মাদারবোর্ড। আচ্ছা, V2 মাদারবোর্ড। মোটামুটি বেশ কয়েকটা মাদারবোর্ড ম্যাক্সিমাম সেম থাকে, একই টাইমে যে প্রিন্টারগুলো বের হয় সেগুলো সেম থাকে। এখানে আরেকটা মাদারবোর্ড দেখতেছি, এটা কোন ব্র্যান্ড? হচ্ছে ট্রুটিস। আচ্ছা, ট্রুটিস মাদারবোর্ড। এটার প্রাইস কত? এটার প্রাইস 2500 টাকা। এটা 2500 টাকা। আচ্ছা, এই সামনে যে জিনিসটা দেখতেছেন এটা হলো যে হিটেড বেড বলে 3D প্রিন্টারে। তো এটা হলো যে ক্রিয়ালিটি ব্র্যান্ডের হিটেড বেড, গ্লাস বেড। তো এই বেডটার প্রাইস কত? 1400 টাকা। 1400 টাকা। এটা সাইজ হচ্ছে 200 বাই 200। 200 বাই 200 সাইজের যে বেডটা রয়েছে এটা পাবেন আপনারা 1400 টাকা। হিটেড বেড। বড় সাইজটাও আছে আমাদের কাছে, 300 বাই 300। 300 বাই 300 সাইজের বেডটা আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো কারো যদি বেড লাগে, যদি কেউ নিজেরা 3D প্রিন্টার বানাতে চান, সেক্ষেত্রেও বেড পাবেন, অথবা যাদের 3D প্রিন্টার আছে বেড নষ্ট হয়ে গেলে অনেক সময় বেড আটকে যে নষ্ট হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আপনারা বেডও এখানে অ্যাভেলেবেল পাবেন। তো এগুলো হলো যে মোটামুটি বেসিক যে জিনিসগুলো ইউজুয়ালি 3D প্রিন্টারে নষ্ট হয়, স্পেয়ার পার্টসগুলো লাগে, সেগুলো সবই অ্যাভেলেবেল আছে। আর যদি আদার্স কোনো 3D প্রিন্টার পার্টস নষ্ট হয়, সেগুলো আপনারা ইম্পোর্ট করে দেন, সবই আমাদেরকে বললে ওগুলো আমরা এনে দিব। মোটামুটি 3D প্রিন্টার রিলেটেড যত আইটেম রয়েছে এবং পার্টস রয়েছে, স্পেয়ার পার্টস সবই এখানে অ্যাভেলেবেল রয়েছে।
তো আমরা একটু দেখবো এখানে আরো কিছু পার্টস রয়েছে, এগুলো হলো যে বলতে গেলে কেউ Extruder set। হ্যাঁ এক্সট্রুডার সেট, যেগুলো আপনারা যদি কেউ নিজেরা 3D প্রিন্টার তৈরি করতে চান সেগুলো সব ইকুইপমেন্টও এখানে অ্যাভেলেবল আছে। আমি দেখতেছি এখানে একটা এক্সট্রুডার সেট রয়েছে, এটাও একটা এক্সট্রুডার সেট। আপনারা এখানে বেয়ারিং দেখতেছেন, হ্যাঁ নাটগুলো দেখতেছেন, বিভিন্ন ধরনের এখানে কাপলার রয়েছে। তারপরে দেখতেছি এখানে এক্সট্রুডারের সেট রয়েছে, এটা হলো যে আপনার নর্মাল ডিসপ্লে, যারা নিজেরা তৈরি করতে চায় 3D প্রিন্টার সেইগুলোর ডিসপ্লে দেখতেছি। তো এখানে বিভিন্ন ধরনের স্পেয়ার পার্ট রয়েছে, আমি নজলও দেখতেছি, কারো যদি নজল প্রয়োজন হয়, নজলের মধ্যে কয়েকটা সাইজও মনে হয় আপনাদের সাইজ আছে, নজল রয়েছে বিভিন্ন এক্সট্রুডারের জন্য। তো এগুলো হলো যে স্পেয়ার পার্টসগুলো। তো এখানে আমি আর একটা প্রোডাক্ট দেখতেছি, সেটা হলো যে 3D পেন বলা হয় এটাকে। তো এটা হলো যে 3D প্রিন্টারের মতো কাজ করে, কিন্তু অনেক এটা হলো যে ম্যানুয়াল, বলতে গেলে আপনারা হাতে 3D প্রিন্ট করতে পারবেন। তো এই জিনিসটা আপনি আপনার ছোট কোনো কাউকে গিফট করতে চাইলে এটা 3D প্রিন্টারে যাওয়ার আগে একটা সুন্দর বেসিক জিনিসগুলো এটা দিয়ে শেখার মতো একটা সুন্দর জিনিস 3D পেন বলা হয় এটাকে। এটার উপরে ফিলামেন্ট লাগিয়ে এটা দিয়ে 3D ড্রয়িং করা যায়। তো ভাই এই 3D পেনটার প্রাইস কত? এটার প্রাইস 2500 টাকা। 2500 টাকায় এই 3D পেনটা পাওয়া যায়। যদি আপনি চান এটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন, বা কাউকে ছোট বাচ্চা থাকলে তাদেরকে গিফট করলে তারা এটা দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করতে পারবে। তো ভিউয়ার্স, এখানে 3D প্রিন্টারের পার্টস এবং 3D প্রিন্টার ছাড়াও আমাদের সিএনসি মেশিনের কিছু পার্টস রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাই। কেউ যদি সিএনসি রাউটার বা সিএনসি লেজার ইনগ্রেভার কোনো মেশিন নিজেরা তৈরি করতে চান, সেক্ষেত্রে অ্যাভেলেবেল পার্টসগুলো এখানে পাওয়া যায়, এবং তাদের কাছে সেটও রয়েছে বিভিন্ন ধরনের। তো আমার সামনে দেখতেছি এখানে এটাকে বলে প্রোফাইল বলে, এটা দিয়ে আপনার সিএনসি মেশিনের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারগুলো তৈরি করা হয়। এখানে একটা বল স্ক্রু দেখা যাচ্ছে, এটা হলো যে আপনার মুভ করার জন্য একটা জিনিস। আর এখানে দেখছি থ্রেডেড রডও রয়েছে, উইথ স্ক্রু সহ রয়েছে। তো আমি ভাইয়ের কাছ দিয়ে কিছু প্রাইস জেনে নিব। তো এই সম্পর্কে ডিটেলস জানতে হলে অবশ্যই আপনারা শপে কন্ট্যাক্ট করবেন। তো ভাইয়া বলেন এখানে আপনাদের প্রোফাইলগুলো কীরকম করে প্রাইস? এবং আচ্ছা, প্রোফাইল হচ্ছে এটা 20-20 প্রোফাইল, এটা হচ্ছে 20-40, সরি 20-40 প্রোফাইল। এটা প্রাইস হচ্ছে 1300 টাকা। 1300 টাকা। আরেকটা হয় 20-20, ওটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এবং আরেকটা হয় 40-40 প্রোফাইল, ওটার প্রাইস হচ্ছে 1800 টাকা। 1800 টাকা। আর এটা হচ্ছে থ্রেড রড, এটা বিভিন্ন সাইজের হয়। এটা হচ্ছে 10 mm সাইজের, এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা। এটা 1 মিটার সাইজের দেওয়া আছে, 1 মিটার সাইজের দেওয়া আছে। এটা হচ্ছে লিনিয়ার গাইড। আচ্ছা, এই লিনিয়ার গাইডগুলোর প্রাইস কত থেকে শুরু হবে? পুরো 4500 টাকা থেকে 7500 8000 টাকা অবধি আছে, বিভিন্ন সাইজের উপর ডিপেন্ড করে এটা করে। তো মোটামুটি একটা 3D মেশিন, সিএনসি টাইপ যে কোনো মেশিন, সিএনসি রাউটার হতে পারে, সিএনসি লেজার ইনগ্রেভার হতে পারে, সিএনসির যে কোনো মেশিন তৈরি করতে যেসব ইকুইপমেন্ট রয়েছে, স্টেপার মোটর থেকে শুরু করে সবই মোটামুটি এখানে পাবেন। তো আপনাদের ডিটেলস দরকার হলে, ডিটেলস প্রাইস দরকার হলে, সাইজ জানতে চাইলে অবশ্যই শপের সাথে যোগাযোগ করবেন। সিএনসি মেশিনের কথা বলতেছিলাম, তো সিএনসি মেশিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেশিন হলো সিএনসি রাউটার বলা হয়। তো এখানে রাউটারের হেডটা রয়েছে, মেইন যে মেশিনটা রয়েছে ড্রিল মেশিন, সেটা হলো যে এই যে রাউটার হেড, সিএনসি রাউটার। ভাই এই রাউটারের দাম কত, এটা প্রাইসটা? এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। 4500 টাকা। আর এটা যদি পাওয়ার সাপ্লাই সহ নেয়? এটা পাওয়ার সাপ্লাই সহ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 10,000 টাকা। এই মোটামুটি দেখলেন, এগুলো হলো যে সিএনসি মেশিনের পার্টস। তো চলেন এখন আপনাদেরকে আমি এই শপের ডিটেলস দিয়ে দিই, আপনারা কিভাবে এখান থেকে জিনিসপত্র কিনতে পারবেন। তো এই হলো যে আমাদের টেলিকম স্পেয়ার্সের আমি একটা কার্ড দিয়ে দিচ্ছি, এখানে আপনাদের ফোন নাম্বার রয়েছে এবং শপের অ্যাড্রেসও রয়েছে। তো আপনারা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্ট যে কোনো ধরনের পার্টস এবং 3D প্রিন্টার লাগলে সেগুলো অর্ডার দিতে পারবেন। আমি ডিসক্রিপশনের মধ্যে এই শপের যত ডিটেলস রয়েছে, অ্যাড্রেস প্লাস হলো যে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার, এবং তাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেই পেজেরও আমি অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা ফেসবুক পেজেও কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ডাইরেক্ট ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। কোনো প্রোডাক্টের প্রাইস জানতে চাইলে বা অর্ডার দিতে চাইলে এখান থেকে অনলাইনে আপনারা নিতে পারবেন, এবং তারা কুরিয়ারের মাধ্যমে এবং কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্ট সেন্ড করে দিবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টিল দেন, আল্লাহ হাফেজ।